ছাদের আপডেটগুলো যদি দিতে চাই, আমার যে রিং পেয়ার আছে ওটা আপাতত রেস্টে আছে। ওকে আমি আপাতত ব্রিড করাচ্ছি না। ওকে আমার চিন্তা ভাবনা আছে এপ্রিলের দিকে ব্রিড করাবো। লাভ বার্ডগুলোকেও সেম অবস্থা, ওদেরও এপ্রিলের দিকে ব্রিড করানোর চিন্তা ভাবনা আছে। আর বাচ্চাগুলোতে রেখে দিব, বাচ্চাগুলো আপাতত থাকবে। আর আমার স্ট্রবেরি গাছে সুন্দর একটা স্ট্রবেরি ধরছে, খুব সুন্দর। আমি এখন ছিড়বো না, আরো একটু বড় হলে তারপর ছিড়বো। আরো ধরতেছে একটা, এখানে দিয়ে একটা আছে। একটা আম গাছ লাগিয়েছিলাম, এটা দেখলাম যে নতুন নতুন পাতা গজাচ্ছে। এই গাছটার পাতাগুলো সব ঝরে যাচ্ছিল গিয়া, এখন আবার নতুন করে পাতা গজাচ্ছে। এটা গুড নিউজ। তুমি এখানে কি করো? তুমি এখানে কি করো? তোমার এখানে বসে থাকতে ভালো লাগে? আমি দুইটা বেবি রেস্কিউ করছি গতকালকে, রাস্তায় পাইছি ওদেরকে রেস্কিউ করা হয়েছে। ওদেরকে আপাতত ফিটার দিয়ে দুধ খাওয়ানো হচ্ছে। ওদের টোটালি চোখই ফুটে নেই এখনো, খুবই সিরিয়াস অবস্থা ছিল। ওদের মা ওদেরকে রেখে কোথায় চলে গেছে বলা যাচ্ছে না। আমি একদম রাস্তায় পাইছি ওদেরকে, এটা আস্তে আস্তে চোখ ফুটতেছে। আমি আর আমার আম্মু আপাতত ফিটার দিয়ে দুধ খাওয়াচ্ছি। তো ওদের জন্য প্রে করবেন যাতে ওদেরকে বড় করতে পারি, মোটামুটি একটু বড় করে দিতে পারি। এর আগেও একটা দেখাইছিলাম যেটাকে, এটা হচ্ছে আমাদের ভূতু, যাকে আমি রেস্কিউ করছিলাম প্রথমবার। ও এখন বড় হয়ে আসছে, ওকে কয়েকদিন পর কাউকে অ্যাডপশনের জন্য দিয়ে দিব। ভূতু, হাই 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 হাই। কিসে ক্ষুধা লাগছে তোমার? ক্ষুধা লাগছে? ভূতু, টিটু আসো। হাই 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 হাই। আমাদের টিটু আবার খুব অ্যাক্টিভ, ওকে যদি কেউ ডাক দেয় বা কেউ একটু শীষ দেয়, ওর সাথে সাথে রেসপন্স করে। এটা পজিটিভ দিক। এটা আয় আয় আয়, আসো আসো আসো। কুসু
টিটু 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 আসো আসো থ্যাঙ্কস ফর ওয়াচিং। সবাই ওদের জন্য প্রে করবেন যাতে ওরা সুস্থ থাকে, আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।